হিংস্র প্রাণীর কথা বললেই আমাদের চোখের সামনে উঠে আসে বাঘ সিংহের কথা, কিন্তু বাস্তবে পৃথিবীর প্রথম 5 হিংস্র প্রাণীর তালিকায় কিন্তু তারা নেই। যারা আছে তাদের নাম রীতিমতো অবাক করে দেয়া হয়। 7টি মহাদেশ রয়েছে পৃথিবীতে, রয়েছে অতুলন্ত সমুদ্র, মহাসাগর, রয়েছে অজানা অরণ্যের ইতিকথা। সেখানে কত জানা অজানা জীবের বাস, কত কিছু, তার কতটুকুই বা আমরা জানি। পৃথিবীতে কত সংখ্যক প্রাণী যে রয়েছে তার সামান্যটুকু হয়তো আমরা জেনে উঠতে পারিনি। বন্ধুরা, অদৃশ্যের নতুন একটি এপিসোডে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের এমন 3টি প্রাণীর সম্পর্কে জানাবো, হয়তো আপনিও আজকেই জানবেন। ভিডিওটি শুরু করার আগেই একটাই অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। প্লাটিপাস দেখতে বিভারের ন্যায় একই রকম। এর দেহের রং বাদামি প্রকৃতির, লোমশ দেহ এবং প্রশস্ত ও সমান্তরাল লেজ রয়েছে। পায়ের আঙুলের মাঝখানে চামড়া থাকার ফলে এটি ভালো সাঁতার কাটতে পারে। নাক বেশ বড় এবং রবারের ন্যায়। এ ধরনের নাকের বৈশিষ্ট্যের কারণে এটি হংস চোষ্ণু নামেও পরিচিত। হাঁসের চোষ্ণু বা ঠোঁটের ন্যায় দেখতে। প্লাটিপাস বড় কিংবা ছোট উভয় ধরনের হতে পারে। বৃহৎ আকৃতির প্লাটিপাস তাসমানিয়া এবং ছোটটি কুইন্সল্যান্ডে দেখা যায়। প্রাপ্তবয়স্ক প্লাটিপাস 1 কেজি থেকে 3 কেজি ওজনের হতে পারে। এর দেহ 30 সেন্টিমিটার থেকে 40 সেন্টিমিটার লম্বা হয়। লেজ 10 সেন্টিমিটার থেকে 15 সেন্টিমিটার লম্বাটে আকৃতির হয়। পুরুষ প্লাটিপাসগুলো স্ত্রী জাতীয় প্লাটিপাসের তুলনায় গড় পর্দা 1/3 বড় হয়। পুরুষ প্লাটিপাসের পায়ে ধারালো নখে রয়েছে, যাতে বিষাক্ত পদার্থ বিদ্যমান। এ বিষয়ে আক্রান্ত হয়ে মানুষ না মরলেও কুকুরের ন্যায় ছোট ছোট প্রাণীগুলো মৃত্যুবরণ করতে পারে। প্রায় 4 মাসের মতো আক্রান্ত জায়গা ব্যথা অনুভব হতে পারে। ক্ষতস্থানে রক্ত ঝরে পড়া অবস্থায় বিষের মাত্রা বাড়তে পারে। 2. পাফারফিশ। তোমাদের কাছে মাছ মানেই সুস্বাদু মজার খাবার। মাছ স্বাস্থ্যের জন্য ভালো বা উপকারী। সব মাছই যে উপকারী এমন ভাবা ঠিক নয়। তেমন একটি পাফারফিশ। এদের বিশ্বের সবচেয়ে বিষাক্ত মাছ হিসেবে ধরা হয়। এরা সমুদ্রের তলদেশে থাকে, চলাফেরা করে সমুদ্রপৃষ্ঠের উপরিতল থেকে 5 থেকে 35 ফুট গভীরে। পাফারফিশের দেহের গড় দৈর্ঘ্য প্রায় 18 ইঞ্চি। এদের বেশি দেখা যায় ফ্লোরিডা, বাহামা, ব্রাজিলের দক্ষিণাংশ সহ বিশ্বের প্রায় সব সাগরেই। সুন্দর বাদামি রেখা দেখতে পাওয়া যায় এদের চোখের উপরে ও নিচে। এরা এতটাই বিষাক্ত যে অন্য প্রাণী একে খাওয়া মাত্র মারা যাবে। এমনকি অনেক প্রজাতির পাফারফিশের ত্বকও বিষাক্ত। তবে আশ্চর্যের বিষয় হলো, এ মাছ এমন বিষাক্ত জেনেও তা আবার অনেক সময় মজা করে খেয়ে থাকে জাপান, চীন, কোরিয়া প্রভৃতি দেশের মানুষ। ধারণা করা হয় এ মাছের শরীরের যে অংশে বেশি বিষাক্ত পদার্থ আছে তা কেটে ফেলে দিয়ে ওই স্থান ভালো করে ধুয়ে রান্না করা হয়। 3. সল্টওয়াটার ক্রোকোডাইল। লোনা পানির কুমির খুবই হিংস্র প্রজাতির প্রাণী। খাবারের জন্য এরা মাছ, সাপ, বিভিন্ন প্রকার উভচর প্রাণী, বানর, কচ্ছপ, এমনকি কোনো মানুষ শিকার করতে পারে। পুরুষ কুমির 16 বছরে এবং স্ত্রী কুমির 10 থেকে 12 বছরে যৌন পরিপক্কতা পায় এবং প্রজনন করে। সাধারণত মে মাস থেকে জুলাই মাসের মধ্যে স্ত্রী কুমির নদীর ধারে 40 থেকে 60টি ডিম পাড়ে এবং 90 দিনে সেগুলো ফুটে বাচ্চা বের হয়। আন্তর্জাতিক প্রকৃতি ও প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ সংঘের রেড লিস্ট গ্রন্থে লোনা পানির কুমির বিশ্বে কম উদ্বেগের এবং বাংলাদেশে বিপন্ন প্রজাতির প্রাণী। 2012 সালের বন্য প্রাণী আইনের তফসিল 1 অনুযায়ী এই প্রজাতিটি সংরক্ষিত। তাই এটি শিকার, হত্যা বা এর কোনো ক্ষতি করা দণ্ডনীয় অপরাধ।